বাবুর বয়স 2 বছর 3 মাস। ওর রাতে খুব কাশি হয়। ওর জন্য কি মেডিসিন দিব? তৌহিদুল ইসলাম, আপনাকে ধন্যবাদ। আপনার শিশুর ঘন ঘন যদি ঠান্ডা লাগে, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে তার একটা অ্যালার্জি জনিত সমস্যা আছে। যে কোনো একটা অ্যান্টিহিস্টামিন আপনি বাবুকে খাওয়াতে পারেন। 2 বছর 3 মাস তো আপনাকে অবশ্যই বা ওজনটা দেখতে হবে। একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি একটা অ্যান্টিহিস্টামিন বাচ্চাকে খাওয়াতে পারবেন।